পৃথিবাসী রামায়ণ, লঙ্কাকাণ্ড, লক্ষণ কর্তৃক ইন্দ্রজিৎ বধ, ইন্দ্রজিৎ লক্ষণ দুজনে দর্শন, সন্ধান পুরিয়া বাণ মারেন লক্ষণ। লক্ষণ বলেন, বেটা শুন ইন্দ্রজিৎ, আজি তোরে দেখাইব সমর নিশ্চিত। লক্ষণের বাক্য ইন্দ্রজিৎ নাহি শুনে, লক্ষণে অ্যারিয়া তখন বলে বিভীষণে, এক বীর্যে জন্ম খুড়া রাক্ষসের কুলে, ধার্মিক বলিয়া তোমা সর্বলোকে বলে, পিতার সমান তুমি পিতৃ সহোদর, পিতার সমান সেবা করেছি বিস্তর, বন্ধুগণ ছাড়ি খুড়া আশ্রয় মানুষে, বাতি দিতে না রাখিলে রাক্ষসের বংশে, এত সব মারিয়াজ ক্ষান্ত নাই মনে, দিয়াজ সন্ধান বলে আমার মরণে, খাইলি রাক্ষসকুল হইয়া নিষ্ঠুর, তোমারে দেখিলে পাপ বারোয় প্রচুর, নির্গুণ সগুণ হয় তবু বলে জ্ঞাতি, জ্ঞাতি বন্ধু মিলে লোক কর এ বসতি, পরকলে দেখি খুড়া পরমাসুন্দরী, আপনার ভাগ্যে নাই কর ধর ফরি, এত ভাতৃষ্পুত্র মারি ক্ষমা নাহি তাতে, কোন লাজে আসিয়া ছামারে মারিতে, বানর কটক খুড়া করহ অন্তর, যজ্ঞপূর্ণ করি আমি মেঘে লই বর, এত বলি ইন্দ্রজিৎ করিছে আটুনি, আজি তোমায় কেটে খুড়া ঘুচাইব শুনি, বিভীষণ বলে বেটা বলিস বিপরীত, ভালমতে জানে সবে আমার শেরিত, রাক্ষসকুলেতে জন্ম নাহি কদাচার, পরদ্রব্য না লই না করি পর্দার, 14,000 দেবকন্যা তোর বাপের ঘরে, এত স্ত্রী থাকিতে তবু পর্দার করে, ঘরে আনে পরনারী তপে তপস্বিনী, সাপ গালি পারে তবু না ছাড়ে কামিনী, কত শত মুনি ঋষি মেরে কইর বাপ, অন্ত নাহি যত পাপ করে তোর বাপ, ত্রিভুবন শনে তোর বাপের বিবাদ, কতকাল সবে পাপ পড়িল প্রমাদ, সর্বদা না ফলে বৃক্ষ সময়েতে ফলে, তোর বাপের ফল যে ফলিল এতকালে, নিকট মরণ তোর ওরে ইন্দ্রজিৎ, সবান্ধবে লঙ্কা ছেড়ে যা এক ভিত, অগ্নির বরেতে বেটা জিনিস বারে বার, অগ্নির নিকটে বর পাবে না কার, যজ্ঞপূর্ণ দিতে চাহ মরণের বেলা, এখনই লক্ষণ তোর কাটিবেন গলা, এত যদি দুইজনে হইল গালাগালি, হাতে ধনু আইল লক্ষণ মহাবলী, লক্ষণ বলেন বেটা দুষ্ট নিশাচর, দেখ দেখি এখনই পাঠাবো জমঘর, মারিতে এলাম তোরে লঙ্কার ভিতরে, সর্বদুঃখ ঘুচা কাটিয়া আজি তোরে, পিতৃ আগে কৈগিয়া সংগ্রামের কথা, আজিকার রণে যদি থাকে তোর মাথা, এত যদি লক্ষণ তর্জন করে বলে, কুপিল যে মেঘনাদ অগ্নি হেন জলে, অষ্টবীর বানর উঠিল তার রথে, দুর্জয় বানর সব লাগিল গর্জিতে, সারথি সহিত রথ হুলটিয়া ফেলে, লাফ দিয়া ইন্দ্রজিৎ পড়ে ভূমিত্রে, বিরথা হইল যদি রাবণ নন্দন, হরিশ হইয়া বান জোরেন লক্ষণ, দুজনার উপরে দুজনে বিন্ধে বান, কেহকারে নাহি পারে দুজনে সমান, ভয় পেয়ে ইন্দ্রজিৎ ভাবে মনে মন, আপন কটকে বীর ডাকিল তখন, ইন্দ্রজিৎ বলে শুন যত নিশাচর, রথসজ্জা করি আমি আসিব সত্তর, আজি নর বানরে পাঠাবো জমালয়, ক্ষণে থাকহ সবে না করি ভয়, এত বলি গোপনেতে করিল গমন, অন্যেতে কি জানিবে না জানে বিভীষণ, মায়াতে সে রথখান করিল নির্মাণ, বায়ুবেগে অষ্টঘোড়া রথের যোগান, গাইতে বিচিত্র সানা মাথায় টোপর, হাতে ধনু প্রবেশিল রণের ভিতর, লক্ষণ বলেন বেটা মায়ার নিদান, দেখেছিলাম এক মূর্তি এবে দেখি আনো, মেঘনাদ মায়া দেখি চিন্তিত লক্ষণ, হেনকালে লক্ষণের এ কন বিভীষণ, বিভীষণ বলে তুমি না হও চিন্তিত, এখনই মরিবে বেটা দুষ্ট ইন্দ্রজিৎ, মেঘনাদ যদি লুকায় মেঘের আড়েতে, সহস্র চক্ষেতে ইন্দ্র না পায় দেখিতে, ইন্দ্রে বেঁধে এনেছিল লঙ্কার ভিতরে, ব্রহ্মা আসি মাগিয়া লইল পুরন্দরে, মায়ারূপে গিয়াছিল লঙ্কার ভিতর, মায়াতে সাজায় রথ আনিল সত্তর, রণেতে প্রবেশ আগে করুক ইন্দ্রজিৎ, মারি বুহারে বন্দি করি চারিভীত, উপরেতে উঠে যদি পাইয়া তরাস, হনুমান গিয়া রক্ষা করিবে আকাশ, অগ্নির কুমার নীল নানা মায়া ধরে, সূক্ষ্মরূপে যাইয়া পাতাল রক্ষা করে, লঙ্কার যতেক সন্ধি বিভীষণ জানে, চুরিয়া লঙ্কার পথ রহে বিভীষণে, গগনে পর্বত হাতে রহে হনুমান, সম্মুখে লক্ষণ বীর পুরীর সন্ধান, বিভীষণের যুক্তি না বুঝিল ইন্দ্রজিৎ, মেঘনাদে বেরি বানর মারে চারিভীত, সম্মুখেতে বান বৃষ্টি করেন লক্ষণ, লক্ষণের বান দিয়া ছাইল গগন, অস্ত্র দেখি ইন্দ্রজিৎ পলায় তরাসে, রথের শহীদ যায় উঠিতে আকাশে, সারথি দেখিতে পায় বীর হনুমানে, পবনবেগেতে রথ চালায় দক্ষিণে, লাভ দিয়া হনুমান পড়ে তার রথে, চূর্ণ কইল রথখান এক পদাঘাতে, ভাঙ্গিয়া রথের ধ্বজা ফেলে চারিভীতে, অন্তরীক্ষে পলাইতে চাহে ইন্দ্রজিতে, শূন্যে যায় ইন্দ্রজিৎ দেখে হনুমান, দুই পায়ে ধরিতারে দিল একটান, অন্তরীক্ষে দুইজনে লাগে হুড়াহুড়ি, ভূমিতলে পড়ে দোহে করে জোড়াজোড়ি, হেঁটে ইন্দ্রজিৎ পড়ে হনু তার ওপরে, বুকে হাঁটু দিয়া তার গলা চেপে ধরে, শীঘ্র এস কপিগণ ডাকে হনুমান,
সবে মেলি ইন্দ্রজিতের বধ হও পরাণ, হনুমান বাক্যে কপি যায় তাড়াতাড়ি, সকল বানর মিলে আসে রোড়ার্রি, কুপিল যে ইন্দ্রজিৎ বলে মহাবলি, বানরগণেরে দেখি করে ঠেলাঠেলি, বানর উপরে বান করে বরিশন, কপিগণ পলায় সহিতে নারে রণ, ইন্দ্রজিৎ পলায় লঙ্কাতে যেতে চাহে, চাপিয়া লঙ্কার দ্বার বিভীষণ রহে, বিভীষণ বলে বাছা আজি যাবি কোথা, এখনই লক্ষণ তোর কাটিবেন মাথা, শীঘ্র এস লক্ষণ ডাকেন বিভীষণ, তরা করি দুষ্ট বেটার বদ্ধ জীবন, বিভীষণ বচনে লক্ষণ আগুয়ান, ইন্দ্রজিৎ কাছে গেল পুরিয়া সন্ধান, দুজনে দেখিয়া বানজোরে দুই জনে, দুজনে পড়িল ঢাকা দুজনার বানে, চারিদিকে পড়ে বান নাহি লেখা জোখা, দুইজনে বান মারে যার যত শিক্ষা, অমর্ত সমর্ত বান বান পদ্মাসন, বিষ্ণুজাল ইন্দ্রজাল কালহুতাসন, উল্কাবান বরুণবান বিদ্যুৎ খরসান, গজেন্দ্র নক্ষত্র যোগ জ্যোতির্ময় বান, শুচিমুখ শিলিমুখ ঘোর দর্শন, সিংহদন্ত বজ্রদন্ত বান বিরোচন, দণ্ড ঐশিকাদি বান বান কর্ণিকার, চন্দ্রমুখ সূর্যমুখ বান সপ্তসার, নীল হরিতাল বান বিকট শঙ্কর, অর্ধচন্দ্র ক্ষুরপার্শ্ব বান মনোহর, এত বান দুই ভীরে করে অবতার, দশদিক লঙ্কাপুরী বানে অন্ধকার, দুজনে বরিষে বান দুজনে প্রবীণ, বানের কুহকে নাহি জানি রাত্রি দিন, লক্ষণ অশক্ত হইল প্রহারের ঘায়, ব্রহ্মা বলে পুরন্দর করহ উপায়, রুক্ষ অস্ত্র পুরন্দর করিলেন দান, লক্ষণ সে রুক্ষ অস্ত্র পুরীর সন্ধান, বানেরে বুঝায় কণ ঠাকুর লক্ষণ, ব্রহ্মা ভাবি ব্রহ্মা তোমায় করিলা সৃজন, যদি রঘুনাথ হন বিষ্ণু অবতার, তবে তুমি ইন্দ্রজিতে করিবে সংহার, ইন্দ্রজিৎ মাথা কাটি পার ভূমিতলে, নির্ভয়তে নিদ্রা যাক দেবতা সকলে, এত বলি রুক্ষ অস্ত্রে পুরিলা সন্ধান, অস্ত্র দেখি ইন্দ্রজদের উড়িল পরাণ, যাঠি শূল কত এরে অস্ত্র কাটিবারে, লোহার পাবরা মারে অস্ত্র নাহি ফিরে, অব্যর্থ ব্রহ্মার বান কেবা ধরে টান, ইন্দ্রজিতের মাথা কাটি করে দুই খান, পড়িল যে ইন্দ্রজিৎ সংগ্রাম ভিতরে, ধাইয়া বানরগণ রাক্ষসের মারে, পলায় রাক্ষসগণ গণিয়া প্রমাদ, রামজয় বলি কপি ছাড়ে সিংহনাদ, পড়িল মস্তক সহ মুকুট কুণ্ডল, ইন্দ্রজিতের মুন্ড গড়াগড়ি ভূমিতল, ইন্দ্রজিতের কাটামুন্ড উপরেতে চড়ি, কোন কপি লাথি মারে কেহ মারে বাড়ি, কিল লাথি মারিয়া মস্তক করে গুড়া, জিউনতে না পারে কপি মরার উপর খাড়া, কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, ইন্দ্রজিৎ বদগীত গান রামায়ণ।